হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ফিরে এলাম তোমাদের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। দেখো, একটি পুকুরের পাশে আমি রয়েছি, যেখানে আজকে কিছু টয় আমি খুঁজতে যাচ্ছি। তো গাইস দেখো, আমার সামনে রয়েছে একটি পিঙ্ক কালারের বাস্কেট। চলো এটিকে আমি নিয়ে নেই। এর ভিতরে আজকে খুঁজে পাওয়া টয়গুলোকে আমি রাখবো। তো চলো দেখি কোথায় কী টয় রয়েছে। বলতে বলতে কিন্তু আমি আমার সামনে পেয়ে গিয়েছি একটি রোড সুইপার, একটি সুন্দর ট্রাক বা কন্টেইনার, রোড ক্লিনিং একটি ভেহিকেল। খুবই সুন্দর। দেখো গাইস, মেটাল এবং প্লাস্টিকের কম্বিনেশনে তৈরি। এর রয়েছে 8টি চাকা। খুবই ক্লাসিক্যাল এবং কোয়ালিটিফুল একটি টয়, যেটিকে আমি আমার ঝুড়িতে রেখে দিয়েছি। এরপরে চলো দেখি এই দিকটাতে কি। গাইস দেখো, এখানে কিন্তু আমি বলতে বলতে কিন্তু পেয়ে গিয়েছি আরও একটি টয়, যেটি হচ্ছে একটি টায়ো বাস। দেখো গাইস, কি ফানি লাগছে ব্যাপারটা। দেখো, ওয়াও, একটি টায়ো বাস। তো এটিকে আমি এখানে রেখেছি, তারপরে চলে যাচ্ছি এদিকটাতে। ওয়াও গাইস দেখো, এখানে কিন্তু আমি পেয়ে গিয়েছি একটি টয়, যেটি হচ্ছে একটি স্পাইডারম্যান কার, একটি সুপার হিরো কার। দেখো গাইস, ওয়াও, খুবই সুন্দর গর্জিয়াস লুক একটি টয় স্পাইডারম্যান কার। তো এটিকে আমি আমার এই ঝুড়ির ভিতরে নিয়ে নিয়েছি, তারপরে চলে যাচ্ছি এদিকটাতে। ইয়েস, ও গাইস দেখো, ব্লু কালারের একটি ট্রাক, যেটি হচ্ছে একটি ডাম্প ট্রাক। খুবই সুন্দর মিড কোয়ালিটি একটি টয়। দেখো, একটি ট্রাক। তো চলো আমরা এখন চলে যাই এদিকটাতে। ইয়েস গাইস, আমি এখানে কিন্তু পেয়ে গিয়েছি পরের টয়টি, যেটি হচ্ছে আরও একটি ডাম্প ট্রাক। খুবই সুন্দর। ওয়াও দেখো, খুবই কোয়ালিটিফুল একটি টয় ট্রাক, একটি ডাম্প ট্রাক। তো আমরা চলবো এখন পরবর্তী টয়ের সন্ধানে এদিকটাতে। গাইস ওয়াও, অসাম একটি ভেহিকেল, যেটি হচ্ছে একটি ফায়ার ট্রাক, কিন্তু এটি কিন্তু চিপ কোয়ালিটি। তো চলো এদিকটাতে দেখি। গাইস ওহো, একটি বিগ সাইজের একটি বাস, যেটি হচ্ছে একটি সিটি বাস। দেখো কত বড়, ইয়েলো কালার। খুবই কোয়ালিটিফুল একটি টয় সিটি বাস। দেখো গাইস, তো এটিকে আমি এখানে রাখবো। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, এখানে পেয়েছি। তারপরে চলো দিকটাতে যাই। এখানে রয়েছে একটি অটোরিকশা। দেখো, একটি ইলেকট্রিক্যাল অটোরিকশা গাইস, খুবই সুন্দর। তারপরে এদিকটাতে দেখবো। ইয়েস দেখো, একটি পুলিশ কার, একটি এসইউভি পুলিশ কার, গ্রিন কালার, খুবই সুন্দর। এরপরে দেখি আর কোথায় কি হয়েছে। ইয়েস, এটি মনে হচ্ছে যে আমার সর্বশেষ টয়, কারণ আমার আশেপাশে আমি আর কোনো টয় দেখতে পাচ্ছি না। তো এটি হচ্ছে একটি কন্টেইনার ট্রাক, খুবই ফানি দেখতে। তো এটিকে এখানে রাখবো। এর মধ্যেই আমার ভিডিওটা শেষ হয়ে গেল। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। সে মধ্যে সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।